আওয়ামী লীগ এবং গণতন্ত্র একসাথে চলে না। আওয়ামী লীগ মত প্রকাশের স্বাধীনতায় কখনো বিশ্বাস করে না। তার মত প্রকাশ ছাড়া, তাদের কথা ছাড়া অন্য কারো মতকে তারা সহ্য করতে পারে না এবং সম্মানও করে না। কাজেই তাদের পতন কয়েকদিন আগে বলেছিল, নেচে নেচে বলেছিলেন, মানে জাতিকে কয়েক আগের দিন রাত্রেই, মনে আছে 3 তারিখ রাত্রেই কিছু কতিপয় সুবিধাভোগী পেশাজীবীদেরকে নিয়ে মিটিং করা হয়েছিল, মনে আছে আপনাদের? 3রা আগস্ট। এবং সেখানে অনেকেই বুদ্ধি দিয়েছিলেন, গুলি চালাইতে থাকেন। এবং তাদের যে তথ্য, প্রমন্ত্রী ছিল, আজকে জানি না সে কোথায়, বলেছিল আমরা তো 5 মিনিটের গুলিও খরচ করি নাই, আমাদের এত গুলি আছে যেগুলি হবে। ভাইরে, দেশের মানুষ না চাইলে ওই গুলি দিয়ে ক্ষমতায় থাকা যায় না। তাহলে পাকিস্তানিরাও থাকতে পারতো, আপনারাও থাকতে পারতেন। কিন্তু মানুষের ভালোবাসা অর্জন না করতে পারলে এইরকম ভাবে পালিয়ে যেতে হয়। এক সময় লক্ষণ সেন পালিয়ে গিয়েছিল, আর দ্বিতীয় এই বাংলায় সেকেন্ড ইতিহাস হয়েছে, করেছেন আপনারা। আমি ওনার নামও নিতে চাই না। কাজে আজকে এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে আমাদেরকে মনে রাখতে হবে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি এমন এক মানুষ যার বয়স 36 বছর বয়সে স্বাধীনতা ঘোষণা করেছিলেন। একটা মানুষ, আপনি খেয়াল করেন তো, অনেকে আমরা চিন্তাও করি না 36 বছর বয়সে কি কতটুকু দূরদর্শী মানুষ। এবং তার পরবর্তীতে উনি দেশ শাসন করেছেন মাত্র 4 বছরের অধিক সময়ে, অল্প সময়। ষড়যন্ত্রকারীরা থেমে থাকে নাই, উনি শহীদ হয়েছেন। কিন্তু উনি যা দিয়েছেন তার ফিরিস্তি শামীম ভাই দিয়েছে, ফিরিস্তি শামীম ভাই দিয়েছে। সবচেয়ে বড় জিনিস যেটি, 75-এ আমি আনন্দমোহন কলেজ ময়মনসিংহের আমি ছাত্র ছিলাম, সেকেন্ড ইয়ারে পড়তাম। সকালবেলা উঠে দেখলাম আমরা সবাই ভালো মানুষ হয়ে গেছি, বাজারে জিনিসপত্রের দাম কমে গেছে, কোনো গন্ডগোল নাই, সবাই সুবুধ বালকের মতো আচরণ করছি। 15ই আগস্ট সারাদিন ময়মনসিংহ শহরের কথা বলছি, যেখানে নির্বাচিত চেয়ারম্যান ওনাদের, এবং যেখানে অনেক সমর্থক ছিল তাদের, কিন্তু মানুষ অতিষ্ঠ ছিল। মানুষ এই স্বাধীনতার জন্য লড়াই করে নাই, এই স্বাধীনতার জন্য 30 লক্ষ মানুষ শাহাদত বরণ করেন নাই, 2 লক্ষ মা বোনের ইজ্জত এজন্য যায় নাই। গণতন্ত্রের কথা বলেছেন, বাকশাল কায়েম করেছেন। 11 মিনিট সময় মাহমুদুল্লাহ তৎকালীন রাষ্ট্রপতি, তাকে পদত্যাগ করার সময়ও দেন নাই। এক দরজা দিয়ে ঢুকেছেন প্রধানমন্ত্রী, আরেক দরজা দিয়ে বেরিয়েছেন রাষ্ট্রপতি। মানে প্রধানমন্ত্রী থেকে রাষ্ট্রপতি হতে 11 মিনিট সময় লেগেছে, কোনো ভোটের দরকার পড়ে নাই। এই যাদের মানসিকতা কর্তৃত্ববাদী এবং দেশকে মনে করে নিজের পৈতৃক সম্পত্তি, তাদের পতন কিভাবে হয় দেখেছেন গত 5ই আগস্ট, কিভাবে পালিয়ে জীবন বাঁচাতে হয়। মানুষের ক্ষোভ কি পরিমাণ থাকলে আপনি খেয়াল করেন কি হয়েছিল গণভবনের প্রতি। এটি কিন্তু কোনো আওয়ামী লীগের লোক বা কোনো বিএনপির লোক বা কোনো জামাতের লোক করেছে, তারা সাধারণ মানুষ, সাধারণ মানুষ বা বৈষম্যহীন ছাত্র সমাজও এখানে যায় নাই। বরঞ্চ ওরা আরো টাকা পয়সা যেগুলো কেউ কেউ লইয়েছে সেগুলো ফেরত দিয়েছে, আর্মিকে পরবর্তীতে বুঝিয়ে দিয়েছে।